আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, একটি স্ক্যানার মানে সমস্যা, এটা কিভাবে খোলা যায়। আসলে আমরা অনেকেও মানে কিভাবে খুলতে হয় এটা টেকনিক জানি না, যে কারণে আমাদের স্ক্যানার নষ্ট হয়ে যেতে পারে বা মেশিনটা নষ্ট হয়ে যেতে পারে। তো আসলে কিভাবে আমাদের মেশিনটা সুন্দরভাবে খুলতে হয় তার জন্য আমি এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। তো এই স্ক্যানারটি মডেল হলো ক্যানন স্ক্যানার RMC K10402 ওপেন। মানে এটা কিভাবে ওপেন করতে হয়, মূলত এইটির জন্যই আমি এই ভিডিওটি দিয়ে হাজির হয়েছি। তাছাড়া এটা কিভাবে ঠিক করতে হয় সেটাও আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, ঠিক আছে? তো সর্বপ্রথম কি ঠিক করতে হলে কি আমাদের আগে মানে স্ক্যানারটি খুলতে হবে। খুলে আগে কিভাবে খুলতে হবে সেই টেকনিকটা আমাদের জানতে হবে। আর যদি আপনি মানে কিভাবে খুলতে হয় এই টেকনিকে যদি না জানেন, তাহলে কি আপনি যদি মানে এদিক সেদিক করে দেখা গেছে আপনার গ্লাস ভেঙে যেতে পারে, স্ক্রিনের যে আপনার যে মেন গ্লাসটা, এই গ্লাসটা ভেঙে যেতে পারে, যে কোনো পয়েন্ট মানে বাদ হয়ে যেতে পারে, র্যাবন ছিঁড়ে যেতে পারে। বা কীভাবে নাট খুলতে হবে, এটা কি সামনে দিয়ে খুলতে হবে না পিছন দিয়ে খুলতে হবে। অনেকে আসলে এটা খুলতে গিয়ে মানে ক্যাসিংটা ভেঙে ফেলে। এটা মানে কিভাবে খুলতে হবে সেটাই আমি আপনাদেরকে যে দেখাচ্ছি, কিভাবে স্টেপ বাই স্টেপ মানে সুন্দরভাবে এটা খুলতে হবে। তো তারপরে আমি দেখাবো যে কিভাবে কাজ করতে হবে, বা ইউএসবি ডিসকানেক্ট দেখালে বা ইউএসবি স্ক্যানিং মানে প্রবলেম রিপেয়ার এটা কিভাবে করতে হয় সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে স্থাপন করব, ঠিক আছে? তো যদি ভিডিওটি ভালো লাগে, আশা করি খুব আপনারা দেখতে পাচ্ছেন যে মানে স্ক্যানারটি মানে খুব সহজে খুলে ফেলছে। আসলে অনেক ভিডিওতে দেয় যে খুলতে খুলতে 5 মিনিট 10 মিনিট 8 মিনিট সময় নেয়, কিন্তু আমরা আসলে সময় নেই না, কীভাবে সহজে খোলা যায় তার জন্যই কি আপনাদের এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, ঠিক আছে? তো এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, এবং আমাদের চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই স্ক্যানারটা, এই যে সার্কিটটা দেখতে পাইতেছেন, এই মানে সার্কিটটাই হলো মেন। এটাতে মূলত সব কাজ করা হয়। এখানে ইউএসবি কানেক্ট দিয়ে তারপরে মানে মূলত কাজ করা হয় আর কি। তো এই স্ক্যানারটি আপনার এক সময় 4-5 হাজার টাকা দাম ছিল, হয়তো মানে অনেক ভালো চলার কারণে এটা 10 থেকে 12 হাজার টাকা এখন বর্তমানে যে রেট আছে। তো আসলে এই স্ক্যানারটি আমাদের কাছে এসেছিল, আমরা মানে অনেক আগে কাজ করছি, তো অনেকদিন পরে এই স্ক্যানারটি কাজ মানে ধরলাম যে কাজটা মানে কিভাবে খুলতে হয়। প্রথমে একটু রিসার্চ করে নিলাম যে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি। তো আলহামদুলিল্লাহ আমি আসলে মানে আমার যে ছাত্র আসলে পুরোপুরি আপনার মানে সার্কিটটা খুলে ফেলছে। মানে মূলত আমরা এই বোর্ডের কাজ করব। বন্ধুরা, এই বোর্ডের কাজটি কিভাবে করতে হয় আমি ভিডিওটি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।